হঠাৎ যদি আপনার এলাকায় ভূমিকম্প হয় তখন আপনি কি করবেন? প্রথমত, আপনি যদি ঘরের ভেতরে থাকেন তাহলে ঘরের ভেতরেই থাকুন, আর যদি ঘরের বাইরে থাকেন তাহলে ঘরের বাইরেই থাকুন। ভূমিকম্পের সময় কখনোই বাড়ির ভেতর থেকে বাইরে বা বাইরে থেকে বাড়ির ভেতরে প্রবেশ করবেন না, কারণ ওই সময় সবচেয়ে বেশি চান্স থাকে আপনার ওপর কিছু ভেঙে পড়ার। দ্বিতীয়ত, আপনি যদি ঘরের ভেতরে থাকেন তাহলে এই পদ্ধতিটি অবলম্বন করুন: ড্রপ, কভার, হোল্ড অন। ড্রপ অর্থাৎ হাঁটু গেড়ে কোনো এক জায়গায় বসে পড়ুন। কভার অর্থাৎ আপনার আশেপাশে যদি কোনো শক্তপোক্ত ফার্নিচার থাকে তাহলে তার নিচে ঢুকে যান। আর হোল্ড অন অর্থাৎ আপনি যে ফার্নিচারের নিচে আশ্রয় নিয়েছেন তাকে ভালো করে শক্ত করে ধরে রাখুন। তৃতীয়ত, আপনি যদি বাড়ির বাইরে থাকেন তাহলে কোনো ফাঁকা জায়গা খুঁজুন, যেমন মাঠ, এবং সেখানে হাঁটু মুড়ে বসে পড়ুন। কখনোই কাঁচের জানালার সামনে যাবেন না, বড় গাছের নিচে আশ্রয় নেবেন না, এমনকি ইলেকট্রিক পোলের কাছেও যাবেন না।